প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ যেখানে যাইতে চাচ্ছি সেটা হচ্ছে একটি ফসলি জমি। সেখানে গিয়ে আপনাদের মাঝে কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। ইনশাআল্লাহ সবাই পাশে থাকবেন। আমি প্রায় এসেই পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ফসলের জমিতে মেশিন দিয়ে পানি সেচ দিচ্ছেন। আমি যদি ক্যামেরাটা আবার এদিকে ঘুরিয়ে দেখি তাহলে দেখতে পাচ্ছেন একজন কৃষক তার জমির এলকে প্রস্তুত করে নিচ্ছেন। আমি আরেকটু যদি সামনের দিকে যাই তাহলে দেখতে পারবেন যে একজন চাষি কিভাবে এত সকাল সকাল ঠান্ডার ভিতরে তার হালকে জমিতে নামিয়ে চাষ করছেন। আর যদি দেখতে পাই তাহলে দেখবেন যে দুজন ভাই এত সকাল সকাল কিভাবে জমিতে ফসল লাগাচ্ছেন। যদি অনেক ঠান্ডা, তারপরে কিন্তু তারা থেমে নেই। দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাটা আবার এই দিক ঘুরিয়েছি। দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু শিক্ষিত লোক, যাকে স্ক্রিনে দেখতে পারলেন, যাকে দেখছেন। তারপর কিন্তু তিনি থেমে নেই। তিনি সকাল সকাল উঠে জমিতে চাষবাস করে ধান লাগানো শুরু করে দিয়েছে। আমরা যদি আরেকটু দেখতে পাই, দেখতেছেন এখানে আরেকজন ভাই তার জমিতে ফসল লাগাচ্ছেন। এদিকে পানি সেচ এখনো বন্ধ হয়নি। এদিকে আরেকজন ফুফু তার কাপড়গুলো পরিষ্কার করে নিচ্ছেন। আমি যদি আরেকটু অ্যাঙ্গেলে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। এখান থেকে হয়তো সবকিছু দেখা সম্ভব। মেশিন চালাচ্ছেন। আরো দেখতে পাচ্ছেন যে খেতে কিভাবে মই দিচ্ছেন, যদিও অল্প দেখা যায়। এদিকে দেখা যাচ্ছে তেলের বোতলে তেলও শেষ, তারপর মেশিন থেমে নেই।